আজকে আমি দেখাবো যে সিপিইউ কিভাবে উঠাবেন আপনারা। পেস্টিং সিপিইউ দেখেন যে ইজিলি কিভাবে উঠানো যায়। তো এরকম যে কোনো সাইডে চারো সাইডে অনেক সময় ক্যাপাসিটার রেজিস্ট্যান্স থাকে, এগুলোকে আগে রিমুভ করে নেবেন আপনার সুবিধা মতো, যাতে আর9টা আপনি ব্যবহার করতে পারেন। এবং চারো সাইডে পেস্টিংগুলো আপনাকে কেটে নিতে হবে। পেস্টিংগুলা কেটে নেওয়ার পর এভাবে দেখেন যে আমরা চারিদিকে পেস্টিংগুলা ক্লিন করে নিচ্ছি। পেস্টিংগুলা ক্লিন করে নেওয়ার পর আপনি কাজটা সহজে করতে পারবেন। হ্যাঁ, এভাবে আপনাকে ফুল ক্লিন করে নিতে হবে এবং 100% শিওর হতে হবে যে আপনার পেস্টিংটা ক্লিন হয়েছে না হয়নি। তো এভাবে আপনি দেখেন যে আমরা অনেকখানি জায়গায় এই সাইডে ফাঁকা, আবার আরেকটু যেটা ছোটো ক্যাপাসিটারটা আপনি রিমুভ করলেন, এই সাইডটি ফাঁকা হয়ে গেল। ওইগুলোকে যত্ন সহকারে রেখে দেবেন, কাজের শেষে আবার আপনাকে ফিটিং করে দিতে হবে। এবং সমপরিমাণ আপনি হাতটা ঘুরোতে থাকবেন চারদিকে, এবং হিটটা যেদিক থেকে দিলে সুবিধা হয় বা কোনো প্রকারের ক্ষতি হবে না, এইভাবে আপনি হিটটা এখানে ব্যবহার করবেন। হিট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে আর9 ঢুকানোর সঙ্গে যখন আপনার ভিতরে বলগুলো নরম হয়ে যাবে, তখন আর9-এর মাথাটা অটোমেটিকলি চলে যাবে। দেখেন যে অটোমেটিকলি চলে যাচ্ছে, এই যে দেখেন। এবং এখানে অতিরিক্ত প্রেসার কিক করা যাবে না। যে কোনো সাইড থেকে আপনি চেষ্টা করতে পারেন যে সুবিধা অনুযায়ী কাজগুলা করতে হবে। এই যে আমাদের দেখেন যে আস্তে আস্তে আর9 ব্যবহার, এবং ব্যস্ততার কিছু নাই বা তাড়াহুড়া করবেন এরকম কিছু নাই। সময় নিয়ে নিয়ম অনুযায়ী আপনাকে এই কাজগুলো করতে হবে। হিটের মেজারমেন্ট, কাজের প্রসেস এবং টেকনিকগুলা, কাজের যন্ত্র, এই সমস্ত বিষয়গুলো আপনাকে ঠিক রাখা লাগবে। তারপরে আপনি কাজটা করলে ইজিলি উঠে যাবে কোনো প্রকারের ক্ষতিগ্রস্ত ছাড়াই। দেখেন যে আমাদের আর9টা ঢুকে গেছে এবং এখানে বলগুলো নরম, এই দেখেন যে সুন্দরভাবে উঠে গেছে। এখানে কয়েকটি বল উঠেছে, বলটি হচ্ছে ফলস। তো এ ধরনের ফলস বল উঠতে পারে, এটা টেনশান নেই। তো আমরা দেখালাম আপনাদেরকে যে কীভাবে আমরা বড় সিপিইউগুলা, পেস্টিং সিপিইউগুলো আমরা উঠিয়ে থাকি। এভাবেই সবাই কাজটি করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।